আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর তাদেরকে গোসল দিতেছি। শীতের তীব্রতা একটু কমে আসছে আমাদের এদিকে। দিনের বেলায় ভালো রোদ ওঠে, রাতে একটু শীত পড়ে। যাই হোক, তো ওই ভাবলাম অনেকদিন গোসল দেওয়া হচ্ছে না, শীত আসছে ধরেই এখনও গোসল দেয় নেই, আজকে দিলাম। এখন তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে গোসল করতেছে, আপনি দেখলে বুঝতে পারবেন। অবশ্যই কিছু কবুতরকে হাতে ধরে বের করে আনতে হচ্ছে খোপের ভিতর থেকে, তারা আসতে পারতেছে না। যাই হোক, অবশ্যই এই সময়টাতে কবুতরকে গোসল দিতে পারেন, সমস্যা নাই, যেহেতু অনেক রোদ ওঠে, সমস্যা নাই ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।